আমরা বলেছিলাম একটা নর্মাল পালস কিরকম দেখতে হয়। এই হচ্ছে আমাদের নর্মাল পালস হয়, এটা হচ্ছে আমাদের কি ওয়েভ। এই তোরা বলবি আজকে, আমি রিক্যাপ করছি, 5 মিনিটে রিক্যাপ করবো। কি ওয়েভ এটা? এটা পারকাশন ওয়েভ। এটা কি ওয়েভ? এটা টাইডাল ওয়েভ। আর এটা কি ওয়েভ? ডায়াক্রোটিক ওয়েভ। এই দুটো সিস্টোলে হচ্ছে, এইটা ডায়াস্টোলে হচ্ছে, মোটামুটি এরকম ভাগ। ঠিক আছে, এটা কি জন্য হচ্ছে? এটা কন্ট্রাকশন অফ ভেন্ট্রিকুলের জন্য হচ্ছে। এটা কি জন্য হচ্ছে? এটা হচ্ছে ব্লাড ভলিউম, যেটা স্ট্রোক ভলিউম, যেটা আমাদের ব্লাড প্রেসারে আসছে তার জন্য হচ্ছে। আর কি বলেছিলাম আমরা? কিছু কিছু অ্যাবনর্মালিটিস বলেছিলাম পালসের অ্যাবনর্মালিটিস এর মধ্যে ভলিউমের অ্যাবনর্মালিটিস বলেছিলাম, লো ভলিউম পালস, হাই ভলিউম পালস। কি হলো, কিছু কনফিউশন? আচ্ছা, লো ভলিউম পালস বলেছিলাম, হাই ভলিউম পালস বলেছিলাম, আমরা রেটের অ্যাবনর্মালিটি বলেছিলাম, ট্যাকিকার্ডিয়া বলেছিলাম, ব্র্যাডিকার্ডিয়া বলেছিলাম, আমরা ক্যারেক্টারের অ্যাবনর্মালিটি বলেছিলাম। কি কি ক্যারেক্টারের অ্যাবনর্মালিটি বলেছিলাম? একটা হচ্ছে আমাদের ডাইক্রোটিক পালস বলেছিলাম, যেখানে ডাইক্রোটিক ওয়েভটা বড় হয়ে যাচ্ছে। কমন কজ কি হতে পারে? হাইপোভলিমিয়া। আমরা বিসপিরিয়েন্স পালস বলেছিলাম, যেটা সিস্টোলে দুটো পিক পাচ্ছি, সেটার কারণ কি হতে পারে? সিভিয়ার এয়ার প্লাস এস আর এইচওসিএম। আর কি বলেছিলাম আমরা? আর একটা অল্টারনেন্স বলেছিলাম, পালসাস অল্টারনেন্স কোথায় পাওয়া যায়? এলভি ফেলিওরে পাওয়া যায়। ঠিক আছে, সেখানে অল্টারনেট হাই ভলিউম লো ভলিউম পালস পাওয়া যায়। আর একটা অ্যাবনর্মালিটি যেটা বলিনি, সেটা হচ্ছে আমাদের পালসাস প্যারাডক্সাস, যেটা অ্যাকচুয়ালি পালসের অ্যাবনর্মালিটি নয়, সেই জন্য আমরা বলিনি, এটা আমরা পরে আলোচনা করব। ঠিক আছে, আচ্ছা, নেক্সট যে টপিকগুলো তোদের জানা দরকার, বেসিক্স অফ কার্ডিওলজি, এক্সামিনেশন, ফাইন্ডিংস, এটসেট্রা এটসেট্রা, সেগুলো হচ্ছে একটা জেভিপি জানা দরকার, একটা হার্ট সাউন্ডস জানা দরকার, নর্মাল সাউন্ড, অ্যাবনর্মাল সাউন্ড, এগুলো জানা দরকার। আর হচ্ছে আর কি জানা দরকার? আর যে জিনিসটা নিয়ে খুব ডিবেট হয় সেটা হচ্ছে মারমার্স। ওকে, তো এই তিনটে জিনিস জানার আগে আমার মনে হয় তোদের একটা বেসিক জিনিস জানা দরকার, সেটার জন্য আমি একটু বেশি টাইম স্পেন্ড করব। সেটা হচ্ছে কার্ডিয়াক সাইকেল। সেটা হচ্ছে আমাদের কার্ডিয়াক সাইকেল। এইটা নিয়ে আমরা একটু ডিটেলস আলোচনা করব, কারণ প্রতিটা হার্ট সাউন্ড, জেভিপি ওয়েভ, মারমার, তার অ্যাবনর্মালিটিস কি কি পেতে পারি, সব কিছু আন্ডারস্ট্যান্ডিং ডিপেন্ড করছে কার্ডিয়াক সাইকেলের আন্ডারস্ট্যান্ডিং এর উপর। ঠিক আছে, আচ্ছা, কার্ডিয়াক সাইকেল তোরা ইভেন হাই স্কুলেও পড়েছিস, তোরা ফার্স্ট ইয়ারে ডিটেলসে পড়েছিস, সুতরাং তোরা বেশি বলবি, আমি কম বলবো, আমি তোদের পড়া ধরবো, তোরা কিরকম বলতে পারছিস আমি দেখব। আচ্ছা, কার্ডিয়াক সাইকেলকে আমরা রাফলি দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে অ্যাট্রিয়াল সাইকেল আর একটা হচ্ছে ভেন্ট্রিকুলার সাইকেল। তারপর আমি দুটোকে সুপার ইম্পোজ করবো। ঠিক আছে, এবার প্রতিটার কি হয়? প্রতিটারই সিস্টোল হয় আর ডায়াস্টোল হয়। লেখার চেয়ে বোঝ বেশি। এখানেও সিস্টোল হয়, এখানেও ডায়াস্টোল হয়। আচ্ছা, আমাদের নর্মাল হার্ট রেট কত? বল, তুই বল। 72 বিটস পার মিনিট, বাস একটাই? মানে আমি যদি তোকে এখন এক্সামিন করি, তোর যদি আমি পাই 96 বিটস পার মিনিট, আমি তোকে বলবো অ্যাবনর্মাল হার্ট রেট। কি রেঞ্জ? 60 to 100 বিটস পার মিনিট, দ্যাট ইজ সাইনাস রিদম। সবকিছুরই একটা রেঞ্জ হয়, কোনো নর্মাল একটা ভ্যালু হতে পারে না। ঠিক আছে, তাহলে নর্মাল প্রতিটা মানুষ একদম আইডেন্টিক্যাল হতে হবে টেকনিক্যালি, তাই না? বেশ, আমরা একটা আরবিট্রারি 72 ধরে নিই, মোস্ট অ্যাভারেজ বা মিন একটা ধরে নিই। যদি আমার হার্ট রেট 72 বিটস পার মিনিট হয়, তাহলে কার্ডিয়াক সাইকেল কত ডিউরেশনের হতে হবে? এক্স্যাক্টলি 60/72 সেকেন্ড, মানে হচ্ছে মোটামুটি 0.8 সেকেন্ড। ঠিক, তাহলে আমাদের অ্যাট্রিয়াল সাইকেল বল আর ভেন্ট্রিকুলার সাইকেল বল, দুটোরই ডিউরেশন কত হবে?
0.8 সেকেন্ড, এরও 0.8 সেকেন্ড হবে, এরও 0.8 সেকেন্ড হবে। ঠিক আছে, এইবার পার্টিকুলারলি ইচ চেম্বারে এর সিস্টোল ডায়াস্টোল কত কত হবে, এর সিস্টোল ডায়াস্টোল কত কত হবে যদি আমার 0.8 সেকেন্ডের কার্ডিয়াক সাইকেলটা হয়। ভেন্ট্রিকুলার সিস্টোল কতটা? আচ্ছা 0.4 নয় 0.3 সেকেন্ড, আর তাহলে ডায়াস্টোল কত রইল 0.5 সেকেন্ড। অ্যাট্রিয়াল সাইকেলে কি হবে 0.1 হবে, 0.7 হবে। বেশ, এর মধ্যে বোঝার কিছু নেই, এটা ভ্যালুস, বোঝার কি আছে পরে বলছি। এবার আমি দুটোকে সুপার ইম্পোজ করবো। কি করে সুপার ইম্পোজ করবো? এরা তো আর আলাদা আলাদা হচ্ছে না, এদের মধ্যে একটা কোঅর্ডিনেশন হতে হবে। আমরা যখন আরবিট্রারিলি বলি হার্টের সিস্টোল, আমরা কি বিষয়ে সিস্টোল ধরি? আমরা ভেন্ট্রিকুলার সিস্টোল ধরি, নট অ্যাট্রিয়াল। ঠিক আছে, আচ্ছা একটা জিনিস বোঝ, আমাদের হার্ট কিভাবে পাম্প করে। আমাদের হার্ট, ধর এটা অ্যাট্রিয়াম আছে, এটা ভেন্ট্রিকল আছে। প্রথমে ধর অ্যাট্রিয়ামটা পাম্প করবে, তারপরে ভেন্ট্রিকলটা পাম্প করবে, তারপরে দুটোই ডায়াস্টোলিক স্টেজে থাকে। মোটামুটি ভাবে ধরতে পারিস একটা হার্টের সাইকেলে, এটা কোনো থিওরিটিক্যাল নয়, আমি জাস্ট তোর বোঝার জন্য বলছি, কোথাও আর লিখিস না এই কথাটা, যেটা বলছি যে তিনটে পার্ট আছে, অ্যাট্রিয়াল সিস্টোল, ভেন্ট্রিকুলার সিস্টোল, বোথ ডায়াস্টোল। মোটামুটি অ্যাট্রিয়াল সিস্টোল 0.1 সেকেন্ড, তারপরে ভেন্ট্রিকুলার সিস্টোল 0.3 সেকেন্ড, বোথ ডায়াস্টোলে থাকে 0.4 সেকেন্ড। এবার এটাকে আমরা একটু ভাগ করে ডিটেলসে দেখব কিরকম কিরকম ভাবে থাকে। আমরা ভেন্ট্রিকুলার সিস্টোলের যদি ভাগ করি, যে এটা ভেন্ট্রিকুলার সিস্টোলের মধ্যেকার কি কি ফেজ আছে, ঠিক আছে, এই হলো সিস্টোল, এই হলো ডায়াস্টোল। তার আগে আমি একটা পাশে ছবি এঁকে রাখছি। এটা ধরে নে একটা হার্ট, ঠিক আছে, এইটা হচ্ছে আমার ইন্ট্রাঅ্যাট্রিয়াল সেপ্টাম, এটা হচ্ছে ইন্ট্রাভেন্ট্রিকুলার সেপ্টাম, এটা হচ্ছে আমার ট্রাইকাসপিড অরিফিস, এটা হচ্ছে আরএ, এটা হচ্ছে আরভি, এটা হচ্ছে এলএ, এটা হচ্ছে এলভি। এটা আমাদের একটা স্কিমেটিক হার্ট। ঠিক আছে, আরএতে আমাদের কে আসছে? আরএতে আসছে আমাদের এসভিসি অ্যান্ড আইভিসি। ঠিক আছে, তারপরে ব্লাড আসছে আরএ থেকে আরভিতে, আরভি থেকে আমাদের কে চলে যাচ্ছে? আরভি থেকে আমাদের চলে যাচ্ছে পালমোনারি আর্টারি, সেখান থেকে পালমোনারি ভেন হয়ে 4 পেয়ার্স অফ পালমোনারি ভেন আসছে হচ্ছে আমাদের এলএতে, সেখান থেকে মাইট্রাল অরিফিস দিয়ে এলভিতে আসছে, সেখান থেকে আমার অ্যাওর্টা চলে যাচ্ছে। এইভাবে যাচ্ছে জিনিসটা। এই সার্কুলেশনটা একদম মাথার মধ্যে গেঁথে রাখ। কোনো প্যাথোলজিতে, যেখানে যে কোনো প্যাথোলজিতে যে লেভেলে আমার প্যাথোলজি, তার ব্যাকওয়ার্ডস যে চেম্বারস আছে সেখানে আমার প্রথম ইনভলভমেন্ট হবে এবং তার বেসিসে আমার ক্লিনিক্যাল ফিচার্স হবে। এই কথাটা সবসময় মাথায় রাখবে। সেটা যখন আমরা ইন্ডিভিজুয়াল ডিজিজ পড়বো তখন আমরা সেটা নিয়েই ভাববো। ঠিক আছে, আচ্ছা এখন ধর যখন ভেন্ট্রিকল কন্ট্রাক্ট করছে, দুটো ভেন্ট্রিকল একসাথে কন্ট্রাক্ট করছে, যখন অ্যাট্রিয়া কন্ট্রাক্ট করছে, দুটো অ্যাট্রিয়া একসাথে কন্ট্রাক্ট করছে, তাহলে একটা জায়গা থেকে ব্লাড আর একটা জায়গায় কি করে যাবে সেটা ডিপেন্ড করে প্রেসার ডিফারেন্সের উপর। মানে একটা সাইড বাদ দিয়ে বলি, যদি এলএ থেকে এলভিতে ব্লাড আসতে গেলে এল এর প্রেসার এলভির থেকে বেশি হতে হবে, আবার এলভি থেকে অ্যাওর্টাতে ব্লাড আসতে গেলে এলভির প্রেসার অ্যাওর্টার থেকে বেশি হতে হবে। কন্ট্রারি, যখন হচ্ছে এলভির প্রেসার এল এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে এলভি থেকে এলএতে ব্লাড যাচ্ছে না কেন? কারণ হচ্ছে আমার কম্পিডেন্ট একটা ভালভ, যেমন এক্ষেত্রে মাইট্রাল ভালভ, সে ওটাকে প্রিভেন্ট করবে। এখানেও তাই, যে পয়েন্টে অ্যাওর্টা থেকে এলভির প্রেসার, অ্যাওর্টার প্রেসার এলভির প্রেসারের থেকে বেশি হয়ে যাচ্ছে, এখানে আমার অ্যাওর্টিক ভালভ থাকবে, যেটা হচ্ছে আমার ব্যাক ফ্লোকে প্রিভেন্ট করবে। বুঝা গেল? এই প্রসেসে আমাদের হার্টের চেম্বার বা সেখান থেকে যে ব্লাড ভেসেলস গুলো যাচ্ছে, সেখান থেকে ব্লাড এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। এই কোঅর্ডিনেশনটার জন্যই ফরওয়ার্ড ফ্লো হচ্ছে, ব্যাকওয়ার্ড ফ্লো প্রিভেন্ট হচ্ছে। আমাদের হেলদি মানুষদের ক্ষেত্রে এই জিনিসটা বজায় থাকছে বলেই পুরো জিনিসটা পসিবল হচ্ছে। বেশ, তাহলে এই জিনিসটাকে মাথায় রেখে আমরা একটা পার্টে যাই।
আমার ভেন্ট্রিকুলার সিস্টোলের ফেজ কি কি আছে মাথায় রাখতে হবে। আমি আমার দেখিয়েছিলাম অ্যাট্রিয়া কন্ট্রাক্ট করলো, ভেন্ট্রিকেল কন্ট্রাক্ট করলো, দুটো ডাইলেট করলো। এটাই ভেন্ট্রিকেল কন্ট্রাক্ট করলো যে 0.3 সেকেন্ডে, সেই সিচুয়েশনটার কথা ভাবছি। প্রথম সিচুয়েশনে কি হচ্ছে, আমার অ্যাট্রিয়া কন্ট্রাক্ট করে গেছে, অ্যাট্রিয়ার প্রেশার বেশি, ভেন্ট্রিকুল হচ্ছে এখন ডাইলেটেড হয়ে গেছে, ভেন্ট্রিকুলার প্রেশার কম। এইবার ভেন্ট্রিকুল ডাইলেট কন্ট্রাক্ট করা শুরু করলো। প্রথম কিছুক্ষণে কি হবে, প্রথম কিছুক্ষণে এলভির প্রেশার এল এর প্রেশারের চেয়ে কম আছে। যে পয়েন্টে এলভির প্রেশার গিয়ে এল এর প্রেশারের ইকুয়াল হয়ে তার বেশি হতে শুরু করবে, তখনই কি হবে, মাইট্রাল ভালভটা ক্লোজ হয়ে যাবে, রাইট? সেই ক্লোজ হওয়ার সময় আমি কোন আওয়াজ পাবো, একই সাথে হচ্ছে আর রাইট সাইডেও তাই হবে। সেই ক্লোজ হওয়ার সময় মানে মাইট্রাল ভালভ বা ট্রাইকাসপিড ভালভ ক্লোজ হওয়ার সময় যে আওয়াজটা তৈরি হবে, সেই আওয়াজটা কি আওয়াজ, সেই আওয়াজটা আমাদের S1 হবে। এখানে আমার S1টাকে পাবো, ঠিক আছে? এইবার ক্লোজ হয়ে গেল। এইবার আরভি এখনো কন্ট্রাক্ট করছে, এখন আরভি এলভি এখনো কন্ট্রাক্ট করছে। এলভির প্রেশার এখন এল এর চেয়ে বেশি, কিন্তু এলভির প্রেশার এখনো অতটা বেশি হয়নি যে অ্যাওর্টার প্রেশারের বেশি হবে। তারপরে কন্ট্রাক্ট করতে করতে একটা পয়েন্ট এমন আসবে যখন হচ্ছে অ্যাওর্টার প্রেশারের থেকে এলভির প্রেশার বেশি হয়ে যাবে। সেই পয়েন্টে কি হবে, আমার এখানে যে অ্যাওর্টিক ভালভ আছে সেইটা ওপেন করবে, তারপরে ব্লাড এলভি থেকে অ্যাওর্টাতে যাবে। পয়েন্টটা বুঝতে পারলি? ইচ ফেজ ইজ ডিফাইন্ড বাই প্রেশার ডিফারেন্স। কোন চেম্বারের প্রেশার বেশি, কোন চেম্বারের প্রেশার কম। তাহলে যে পয়েন্টে আমাদের মাইট্রাল ভালভ বন্ধ হয়ে গেল এবং অ্যাওর্টিক ভালভ এখনো খোলেনি, সেই পয়েন্টে কি হচ্ছে, আমার এলভি কন্ট্রাক্ট করছে কিন্তু কোনো ইজেকশন হচ্ছে না, মানে এলভির কোনো ভলিউম রিডাকশন হচ্ছে না। তাহলে এই ফেজটাকে কি বলবো, এই ফেজটাকে বলে আইসোভলিউমেট্রিক কন্ট্রাকশন পিরিয়ড। বোঝা গেল এই ব্যাপারটা? পরে যখন আমরা কিছু কিছু রোগ পড়বো, এই ফেজটা খুব ইম্পর্টেন্ট হবে, সেটা মাথায় রাখ যে আমার মাইট্রাল ভালভ ক্লোজ হয়ে গেছে, S1 আমি পেয়ে গেছি, কিন্তু এখনো আমার অ্যাওর্টিক ভালভ ওপেন হয়নি। সেই পয়েন্টে আমার আইসোভলিউমেট্রিক কন্ট্রাকশন পিরিয়ড। হার্ট কন্ট্রাক্ট করছে, মানে এলভি কন্ট্রাক্ট করছে, বোথ ভেন্ট্রিকল কন্ট্রাক্ট করছে, আমি একটা সাইড ধরে পড়ি, এলভি কন্ট্রাক্ট করছে, কিন্তু এখনো অ্যাওর্টিক প্রেশারকে ওভারকাম করতে পারেনি বলে ইজেকশন হচ্ছে না। গেল, সেটা হলো। তারপরে আমার অ্যাওর্টিক প্রেশারকে যখন ওভারকাম করে ফেললো, তার চেয়ে বেশি হয়ে গেল, আমার ব্লাড এলভি থেকে অ্যাওর্টা দিয়ে যেতে শুরু করলো। প্রথম প্রথম যখন যাবে তখন কি আমার এই জায়গাটা খালি, আগের ফেজের ব্লাডটা চলে গেছে, এই জায়গার প্রেশারটা অনেকটা বেশি নয়, ফার্স্টে একটা র্যাপিড ফেজে ব্লাড যেতে শুরু করবে। সেইটাকে আমরা কি বলি, আমরা বলি র্যাপিড ইজেকশন ফেজ। তারপরে একটু স্লো হয়ে গেলে সেটাকে আমরা বলি স্লো ইজেকশন ফেজ। ঠিক আছে, এইটুকু জিনিসপত্র বোঝা গেল ভালো করে, আমাদের ফেজগুলো বোঝা গেল, এলভির কন্ট্রাকশন বা ভেন্ট্রিকুলার কন্ট্রাকশনের, এবং S1 এর ব্যাপারটা বোঝা গেল, এবং কখন আমার এলএ থেকে এলভিতে ব্লাড আসা বন্ধ হয়ে যাবে, কখন এলভি থেকে অ্যাওর্টাতে ব্লাড যাওয়া শুরু হবে, এবং তারপরে কি কি ফেজ আছে আমরা জানলাম। আমরা সাথে S1 এর জেনেসিসটাও জানলাম, কারণ সেইখানে গন্ডগোল হলে S1 এর গন্ডগোল হবে। কি গন্ডগোল হতে পারে না হতে পারে সেগুলো আমরা পরে আসবো যখন আমরা হার্ট সাউন্ড করবো। নেক্সট এবার কি হবে, এইবার এলভি কি হলো, ব্লাড ইজেক্ট করে দিল। ব্লাড ইজেক্ট করে দেওয়ার পরে কি হবে, ভেন্ট্রিকল ডাইলেট করবে, কি বললাম, অ্যাট্রিয়াল ডাইলেট করলো, ভেন্ট্রিকল ডাইলেট করলো, এবার রিল্যাক্স করে যাবে। এই অলরেডি রিল্যাক্স করে আছে, ডায়াস্টলে আছে, এলভি এবার ডায়াস্টলে চলে গেল, মানে ভেন্ট্রিকল ডায়াস্টলে চলে গেল। এইবার যখন ভেন্ট্রিকল ডায়াস্টলে যাচ্ছে, মানে আমার রিল্যাক্স করা শুরু করেছে, এখনো আমার কি আছে, এলভির প্রেশার অ্যাওর্টার প্রেশারের চেয়ে বেশি আছে, আস্তে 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 কমতে শুরু করবে, কারণ এলভি হচ্ছে ডাইলেট করছে। যে পয়েন্ট পর্যন্ত এলভির প্রেশারটা কমে অ্যাওর্টিক প্রেশারের কম না হবে, ততক্ষণ আমার এই এটা ওপেন থাকবে, ক্লোজ হবে না। তো যে পয়েন্টে আমার কমে যাবে এলভি প্রেশার অ্যাওর্টিক প্রেশারের থেকে, আমার
অ্যাওর্টিক ভালভ বন্ধ হয়ে যাবে, সিমিলার মেকানিজমে পালমোনারি ভালভ বন্ধ হয়ে যাবে। সেই সময় যখন এই ভালভ দুটো বন্ধ হচ্ছে তখন আমি কোন সাউন্ড পাচ্ছি? S2 পাচ্ছি। ঠিক আছে, তাহলে করতে করতে S2 পাচ্ছি যতক্ষণে না সেই টাইমটাকে একটা শর্ট, ভেরি শর্ট একটা টাইম আছে যেখানে ব্লাড অ্যাকচুয়ালি হচ্ছে অ্যাওর্টাতে ব্যাক ফ্লো করতে শুরু করে, তাই তো? সেই ফেজটাকে কি বলা হয়? সেই ফেজটাকে কি বলা হয়? সেই ফেজটাকে বলা হয় আমাদের প্রোটোডায়াস্টল। ভেরি গুড। প্রোটোডায়াস্টল বলে, খুব শর্ট একটা পিরিয়ড। আচ্ছা, আমরা প্রোটোডায়াস্টল পেরিয়ে গেছি, আমাদের এলভির প্রেসার অ্যাওর্টার প্রেসারের চেয়ে কম হয়ে গেছে, আমাদের এটুটা হয়ে গেছে। এখন আমাদের ভেন্ট্রিকল এখনো ডাইলেট করছে, কিন্তু আচ্ছা একটা জিনিস বলে দিই, আমাদের নর্মালি কোন চেম্বারে কত প্রেসার থাকে? কোন চেম্বারে কত প্রেসার থাকে? আরএফএস প্রেসার থাকে মোটামুটি আমাদের 2 থেকে 6। এলেতে কত প্রেসার থাকে? মোটামুটি 4 থেকে 12 বলা হয়। ঠিক আছে, আরভিতে কত প্রেসার থাকে? যেখানে দুটো প্রেসার দেখাবো আমরা, সিস্টোল এবং ডায়াস্টোলে। অ্যাওর্টার সিস্টোল আর ডায়াস্টোলের ওইটুকু একটা চেম্বার, তার তো কিছু ডিফারেন্স করে না। এটা হচ্ছে মোটামুটি 25/10। আর আমাদের এলভির প্রেসার কত? এলভির সিস্টোলিক প্রেসার আমাদের সিস্টোলিক ব্লাড প্রেসারের সমান হবে, মোটামুটি আমরা 120 ধরলাম, বাই হচ্ছে ডায়াস্টোলে মোটামুটি 10 থাকে। বোঝা গেল? এখন সরি, একটা ভুল বলেছি, আরভিতে হচ্ছে 25/6 থাকে মোটামুটি। আচ্ছা, তো এখন এলভি ডাইলেট যখন করছে, S2 হয়ে গেল, তারপরে ওর প্রেসার অ্যাওর্টার প্রেসারের চেয়ে কম, কিন্তু এখনো অতটা কম নয় যে এল এর প্রেসারের চেয়ে কম হয়ে গেছে। তাহলে আরো ডাইলেট করতে আছে এলভি। আমার এলভির ভলিউম যেটা, সেটা কিন্তু সেম আছে, কারণ ব্লাড কোনো জায়গা থেকে আসছে না, অ্যাওর্টা থেকে আসছে। কারণ হচ্ছে অ্যাওর্টিক ভালভ কম্পিটেন্ট হয়ে বন্ধ করে দিয়েছে, না হচ্ছে আমার এলএ থেকে আসছে, কারণ হচ্ছে আমার এল এর প্রেসারের থেকে এখন এলভির প্রেসার বেশি। তাহলে আপ টু দ্যাট পয়েন্ট যখন এল এর প্রেসার আর এলভি প্রেসার ইকুয়ালাইজ না হচ্ছে, ততক্ষণ এলভি ডাইলেট করছে কিন্তু ভলিউম ফিক্স আছে। তাহলে এই ফেজটাকে কি বলবো? আইসোভলিউমেট্রিক রিল্যাক্সেশন ফেজ। ঠিক আছে, ঠিক আছে। তাহলে একটা সময় আসবে যখন এলভির প্রেসার অ্যাকচুয়ালি এল এর প্রেসারের থেকে কমে গেছে, তারপরে তখন কি হবে? তখন ব্লাড আমার এল এ থেকে এলভিতে আসা শুরু করবে। ঠিক আছে, তাহলে আবার যখন আমরা ইনজেকশনের সময় বলেছিলাম প্রথমে একটা হঠাৎ করে অনেকটা ব্লাড যাবে, তারপর আস্তে আস্তে স্লো যাবে, এখানেও তাই। তাহলে আমরা এখানে কি বলছি? র্যাপিড ফিলিং ফেজ। ভেন্ট্রিকলের যেহেতু, সেহেতু হচ্ছে র্যাপিড ফিলিং ফেজ। তারপরে যে ফেজটা আসছে স্লো ফিলিং ফেজ। স্লো ফিলিং ফেজ। তো এই যে স্লো ফিলিং ফেজ, এই কথাটার কি কোনো আরো সিনোনিমস আছে কিছু? এটার আরেকটা নাম আছে যেটাকে বলি আমরা ডায়াস্ট্যাসিস। ব্লাড আসা স্লো হয়ে যাচ্ছে, স্ট্যাসিস হয়ে যাচ্ছে, তাই ডায়াস্ট্যাসিস। ঠিক আছে, মাথায় থাকবে। আচ্ছা, তো আমরা কি বললাম? প্রথমে অ্যাট্রিয়াল কন্ট্রাক্ট করলো, ভেন্ট্রিকল কন্ট্রাক্ট করলো, দুটোই ডাইলেট হলো। আবার অ্যাট্রিয়াল কন্ট্রাক্ট করলো, এই পয়েন্টটাতে কি হচ্ছে? আমার ভেন্ট্রিকল ডাইলেট হয়ে আছে, তাহলে সেটাও আমার ভেন্ট্রিকলের ডায়াস্টোলিকের মধ্যেই পার্ট হবে, তাই তো? সেই পয়েন্টে কি হবে? অ্যাট্রিয়া কন্ট্রাক্ট করবে, আবার ভেন্ট্রিকল এখন ডাইলেট হয়ে যাচ্ছে, আবার এক ঝাঁক ব্লাড চলে আসবে হচ্ছে এলএ থেকে এলভিতে। তাহলে সেই পার্টটাকেও কি বলতে পারি? আবার বলতে পারি র্যাপিড ইজেকশন, র্যাপিড ফিলিং ফেজ। র্যাপিড ফিলিং ফেজ, তাহলে দুটো র্যাপিড ফিলিং ফেজ হয়ে যাচ্ছে, তাই জন্য এটাকে বলে ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজ, এটাকে বলে সেকেন্ড র্যাপিড ফিলিং ফেজ, বা এর একটা ডাকনাম আছে, সেটাকে আমরা বলি অ্যাট্রিয়াল কিক। ঠিক আছে, মানে যেটুকু ব্লাড ছিল সেটা অ্যাট্রিয়া লাথি মেরে বের করে দিল। ঠিক, আমাদের কি হয়? আমাদের
ভেন্ট্রিকল যদি হয়, এলভি হোক আর আরভি হোক, কন্ট্রাকশন হলো, পুরো ব্লাডটা কি ঠেলে পাঠিয়ে দেয় ওটাতে? পাঠিয়ে দেয় না। পাঠিয়ে দেয় না বলে কিছু একটা রয়ে যায়, যেটাকে আমরা কি বলি এন্ড সিস্টোলিক ভলিউম। এলএআরে তো সব কিছু হয় না, অ্যাট্রিয়াতে যা ব্লাড আছে সব পাম্প করে হচ্ছে এলভি আরভি তে পাঠিয়ে দেয়। ঠিক আছে, এটা হচ্ছে একটা অ্যাট্রিয়া আর ভেন্ট্রিকুলার ডিফারেন্স। তাহলে এই জিনিসটা আমার মোটামুটি ভেন্ট্রিকুলার সাইকেল পড়লাম, তাতেই মোটামুটি আমার কার্ডিয়াক সাইকেলটা পড়া হয়ে গেল। তাহলে এবার আমরা একটা অ্যাট্রিয়াল সাইকেল সম্পর্কে পড়ি। অ্যাট্রিয়াল সাইকেলে কি পড়েছি? আমাদের একটা সিস্টোল, আমাদের একটা ডায়াস্টোল আছে। তাহলে কোনো ভাগ নেই এত কিছু, একটা সিম্পল জিনিস, একটা সিস্টোল আছে একটা ডায়াস্টোল আছে। সিস্টোলটা কি আছে? এখানে খুব কম টাইম 0.1 সেকেন্ড, এখানে খুব বেশি টাইম 0.7 সেকেন্ড হচ্ছে ডায়াস্টোল। তাহলে অ্যাট্রিয়াল সিস্টোলটা আমার ভেন্ট্রিকুলার সিস্টোলের সাথে কোথায় কোরিলেট করছে? এইখানে কোরিলেট করছে। এইখানে যখন কোরিলেট করছে, এইটা হচ্ছে আমার অ্যাট্রিয়াল সিস্টোল। বাকি পুরো যে পার্টটা আছে এই টাইমটা আমার অ্যাট্রিয়াল ডায়াস্টোল হয়ে রয়েছে। ঠিক আছে, কোনো কনফিউশন? কোনো কনফিউশন? আরেকবার দেখ, আরেকবার ভাব, আমি আরেকবার ছোট্ট করে রিভিশন করি। আরে আর এলএ আরভি এলভি আমার ভেন্ট্রিকুলার সিস্টোল যখন হচ্ছে, প্রথমে আমার ভেন্ট্রিকলটা কন্ট্রাক্ট করছে, কিন্তু অ্যাট্রিয়ার প্রেশার হচ্ছে অ্যাওর্টার প্রেশার হচ্ছে যতক্ষণ না বাড়ছে সেটা আইসোভলিউমেট্রিক কন্ট্রাকশন ফেজ। তারপরে সেটা প্রেশারটা অ্যাওর্টার চেয়ে যখন বেড়ে যাচ্ছে, জাস্ট অ্যাবাভ হয়ে যাচ্ছে, তখন আমার অ্যাওর্টিক ভালভটা খুলে যাচ্ছে। ফার্স্টে র্যাপিড ইজেকশন ফেজ, তারপরে স্লো ইজেকশন ফেজ, তারপরে ভেন্ট্রিকল ডাইলেট করা শুরু করলো। ততক্ষণ অ্যাওর্টা থেকে হালকা করে ব্লাড একটু টিকল করতে শুরু করলো পেছনের দিকে। বেসিক্যালি দেখ, টিকল করতে শুরু করলো মানে কিন্তু এটা ভাবিস না যে অ্যাওর্টা থেকে ব্যাকফ্লো করে চলে যেতে শুরু করেছে। হ্যাঁ, জাস্ট আসে, এখানে সেমিলুনার ভালভগুলো আছে, এখানে গিয়ে ওরা একটা রেজিস্ট্যান্স তৈরি করে। এতই আসে না, এত টাইম নয় বা এতটাই ফোর্স নয় যে জিনিসটা মানে এআর হয়ে যাবে, তাহলে তো এআর হয়ে গেল বেসিক্যালি, তাই না? সেটাকে আমরা বলছি প্রোটোডায়াস্টল। প্রোটোডায়াস্টলের পরে, ঠিক পরে এই জায়গাটাতে আমাদের S2 হয়। আমরা ফর অল প্র্যাকটিক্যাল পারপাস এরকম করে ধরি। আচ্ছা, সিস্টোলের আগে আইসোভলিউমেট্রিক কন্ট্রাকশন পিরিয়ডের আগে S1 হচ্ছে, আমরা অল প্র্যাকটিক্যাল পারপাস এরকম করে ধরি। S1 থেকে S2 হচ্ছে সিস্টোল, S2 থেকে আবার S1 হচ্ছে ডায়াস্টোল। মোটামুটি আমরা, তোরা দেখবি যখন আমরা ক্লিনিক্যাল ক্লাস করে আমরা বলি না হার্ট সাউন্ড শুনছিস পালসে হাত রাখ, সেইটা আমরা বোঝার জন্য এরকম ভাবে করি যে S1 থেকে S2 হচ্ছে সিস্টোল, S2 থেকে S1 হচ্ছে ডায়াস্টোল। স্পেসিফিক্যালি বলতে গেলে কিন্তু প্রোটোডায়াস্টোলের পরে S2 হয়, তবু আমরা ওটাকে একটু ইগনোর করে দিই। তারপরে আমাদের আইসোভলিউমেট্রিক রিল্যাক্সেশন পিরিয়ড। আইসোভলিউমেট্রিক রিল্যাক্সেশন পিরিয়ডে কি হচ্ছে, আমার এলভি প্রেশারটা তখনও এল এর চেয়ে বেশি, সেই জন্য ভলিউম ফিক্স আছে, প্রেশার কমছে। তারপরে প্রেশারটা যখন কমে এল এর চেয়ে কমে যাচ্ছে, তখন আমাদের ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজ হচ্ছে, যেটা হচ্ছে ইনডাইরেক্ট একটা ফিলিং। তারপরে আস্তে আস্তে ফিলিং হচ্ছে, সেটা স্লো ফিলিং ফেজ বা ডায়াস্টেসিস। তারপরে অ্যাট্রিয়া আবার কন্ট্রাক্ট করে তার এক্সট্রা যেটুকু ব্লাড রয়েছিল সেটুকু আবার দিয়ে দিল আমাদের ভেন্ট্রিকেলে, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড র্যাপিড ফিলিং ফেজ বা অ্যাট্রিয়াল সিস্টোলিক ফেজ বা আমরা বলি অ্যাট্রিয়াল কিক। ঠিক আছে, কোনো কনফিউশন নেই? তাহলে একই সাথে আমরা হার্ট সাউন্ডগুলো নিয়ে একটু পড়ে ফেলি। ঠিক আছে, আমরা S1 S2 নর্মালি কখন হয় বলে দিয়েছি, S1 কখন হয়? এবার তোরা বলবি S1 কখন হয়? সিস্টোলের ঠিক আগে, যখন হচ্ছে আমাদের মাইট্রাল ভালভ ট্রাইকাসপিড ভালভ বন্ধ হয়। তাহলে S1 এর দুটো ফেজ আছে, একটাকে বলি M1 আর একটাকে বলি T1। যদিও আমরা একই সাথে বলি কিন্তু সবসময় একসাথে বন্ধ হয় না, একটু ডিফারেন্স থাকে, সেটা নিয়ে তোদের মাথা ঘামানোর দরকার নেই, তোদের কাছে অল প্র্যাকটিক্যাল পারপাস একই সাথে হয়। তেমনি S2 কখন হচ্ছে, যখন আমাদের বলতে গেলে মানে প্রোটোডায়াস্টোলের পরে, বা যদি রাফলি বলতে হয় আমার সিস্টোলের পরে ডায়াস্টোল শুরুর আগে, মানে সিস্টোলের শেষে ডায়াস্টোলের আগে। সেটারও দুটো কম্পোনেন্ট আছে, আমাদের A2 আছে, আমাদের P2 আছে। ঠিক আছে,
এইবার আর দুটো জিনিস আমাদের জানতে হবে, সেটা হচ্ছে S3 S4। তাহলে এই দুটো কখন কখন হতে পারে, এই দুটো কি নর্মাল কি অ্যাবনর্মাল, এবং কোন কোন কন্ডিশনে এগুলো পেতে পারি আমরা, সেগুলো আমাদের জানতে হবে। প্রথম হচ্ছে S3 কার্ডিয়াক সাইকেলের কোন ফেজে হয়? যখন দেখ এইগুলো শুনতে পাচ্ছি মানে কি, ভেন্ট্রিকুলার সাউন্ড ভেন্ট্রিকল থেকে আসছে, আরো স্পেসিফিক্যালি বলতে গেলে লেফট ভেন্ট্রিকল থেকে আসছে। আমরা ওইরকম ভাবে অনেক সময় এলভিএসটি আরভিএসটি বলি, অত ডিটেলসে দেওয়ার দরকার নেই, তোরা মনে রাখ মোটামুটি ভেন্ট্রিকেলে আসছে, মোটামুটি এলভি থেকে পাচ্ছি। সেই টাইমেই পাবো যখন ব্লাড এসে ভেন্ট্রিকেলে ধাক্কা মারবে, তবেই পাবো। ব্লাড এসে ভেন্ট্রিকেলে কখন কখন ধাক্কা মারছে, একটা হচ্ছে এই ফেজটাতে পাচ্ছে, আর একটাতে এই ফেজটাতে মারছে জোরে, এইটাতে ডায়াস্ট্যাসিস হচ্ছে। বাকি ভালভ বন্ধ হওয়ার সাউন্ড তো আমরা অলরেডি S1 S2 হয়ে গেছে। তাহলে এই যে ফেজটা, এই ফেজে যে সাউন্ডটা পাওয়া যেতে পারে সেটা S3, এই যে ফেজটা, এই ফেজে যে সাউন্ডটা পাওয়া যেতে পারে সেটা হচ্ছে S4। ঠিক আছে, ঠিক আছে, বুঝেছিস সবাই? তাহলে S3 আর S4 এর জেনেসিস আমরা পেয়ে গেলাম। মানে যখন আর্লি র্যাপিড ফিলিং ফেজ বা ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে আমাদের অ্যাট্রিয়া থেকে ভেন্ট্রিকুলার ব্লাড আসছে, সেটাতে আমরা S3 তৈরি হয়, আর সেকেন্ড র্যাপিড ফিলিং ফেজে আমাদের S4 তৈরি হয়। এখন আমাকে বল যে S4 S3 কি আমরা নর্মালি শুনতে পাই নাকি পাই না? এটা একটা বড় প্রশ্ন। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি লাবডাব দুটোই সাউন্ড। তাহলে ডেফিনেটলি আমরা রেগুলারলি S3 আর S4 শুনতে পাই না, কিন্তু সব S3 কিন্তু অ্যাবনর্মাল নয়। কিছু S3 ফিজিওলজিক্যাল আছে, কিছু কিছু কন্ডিশনে আমরা ফিজিওলজিক্যালি S3 পেতে পারি, বাট S4 ইজ অলওয়েজ অ্যাবনর্মাল। ঠিক আছে, বুঝতে পেরেছিস? তাহলে নেক্সট কোশ্চেন হচ্ছে আমরা কোন কোন ক্ষেত্রে হচ্ছে S3 পেতে পারি নর্মালি বা ফিজিওলজিক্যালি? উত্তর হচ্ছে যে কোনো হাইপার ডাইনামিক স্টেটে পেতে পারি। কি কি হাইপার ডাইনামিক স্টেট হতে পারে? এক্সারসাইজ, প্রেগন্যান্সি মোস্ট কমনলি, এই দুটো ফিজিওলজিক্যাল হলো। প্যাথোলজিক্যাল আর কি কি হতে পারে হাইপার ডাইনামিক স্টেট? একটা হচ্ছে আমাদের অ্যানিমিয়া হতে পারে, একটা হচ্ছে রোগ আছে যেটা এখন আর দেখা যায় না, এককালে দেখা যেত, সেটা হচ্ছে বেরিবেরি, তাতেও আমার হাইপার ডাইনামিক স্টেট হতে পারে। থাইরয়েডক্সিকোসিস আর একটা স্টেট যেখানে আমার হাইপার ডাইনামিক হতে পারে, এগুলোতেও আমরা S3 পেতে পারি। ঠিক আছে, আর হার্টের আলাদা আদার কন্ডিশনস, এলভি ফেলিওর, সেখানেও আমরা S3 পাই। তোরা যখন ক্লিনিক্যালি বলবি পেশেন্টের হার্ট ফেলিওর বলবি, তারপরে তোকে স্পেসিফিক্যালি বলতে হবে এলভি ফেলিওর না আরভি ফেলিওর। এলভি ফেলিওরের একটা সাইন হচ্ছে S3। ঠিক আছে, আরভি ফেলিওরের কি সাইন, এলভি ফেলিওরের বাকি কি সাইন, সেগুলো আমরা সাবসিকুয়েন্ট জায়গায় যেখানে যেখানে বলা সেখানে সেখানে বলবো। আমরা এলভি ফেলিওরের একটা সাইন পালসে বলেছি, সেটা কি বলেছি এখন আজকে আরেকবার বললাম, পালসাস অল্টারনেন্স। কোরিলেট করতে হবে, আমরা আমাদের ভার্টিক্যাল হরাইজন্টাল ইন্টিগ্রেশন করতে হবে। ঠিক আছে, আমরা পালসের সময় বলেছি পালসাস অল্টারনেন্স এলভি ফেলিওরের সাইন। এখানে আরেকটা বললাম S3 বা আরো স্পেসিফিক্যালি এলভি S3 হচ্ছে এলভি ফেলিওরের একটা সাইন। কি বলছি, সাইন নট সিমটম। ঠিক আছে, আরেকটা জিনিস ছিল যেটা আগে বলা হতো, এখন খুব একটা বলা হয় না, মানে ট্র্যাডিশনাল টিচিং এ বলতো যে S3 মূলত সিস্টোলিক ফেলিওরে হয় আর S4 মূলত ডায়াস্টোলিক ফেলিওরে হয়। S3 মূলত সিস্টোলিক ফেলিওরে হয়, S4 মূলত ডায়াস্টোলিক ফেলিওরে হয়। জেনে রাখ দু তিনটে জিনিস, এটা কেন বললাম, কারণ পুরোনো এক্সামিনারে আসলে এই কোশ্চেনটা করতে পারে, কিন্তু এই জিনিসটা জানার জন্য জেনে রাখ যে এটা একটা ভুল জিনিস। কেন ভুল জিনিস সেটা আমি ডিটেলসে তোদের বলবো না, এরকম স্পেসিফিসিটি কিছু নেই যে S3 সিস্টোলিক ফেলিওরেই হতে হবে, বরং রাদার এখনকার যে আন্ডারস্ট্যান্ডিং বলছে যে S3 অ্যাকচুয়ালি ডায়াস্টোলিক ফেলিওরে হয়। কিন্তু তোদের পরীক্ষায় যদি কেউ জিজ্ঞেস করে তোরা এটাই বলবি। এবং আমরা সেই যুগ থেকে বেরিয়ে এসেছি যেখানে আমরা হার্ট ফেলিওরকে সিস্টোলিক ফেলিওর ডায়াস্টোলিক ফেলিওর
এই বলে ভাগ করতাম, সেই জিনিস যুগে আমরা আর নাই, সেই যুগ থেকে আমরা বেরিয়ে আমার এখন অন্য জিনিস বলে আমরা রিডিউস রিজেকশন ফ্র্যাকশন, প্রিজার্ভ রিজেকশন ফ্র্যাকশন, এইসব টার্মগুলো ইউজ করি। ঠিক আছে, এইগুলো ফাইনাল এমপির জন্য পড়তে পারিস, তো জিজ্ঞেস করলে বলে দিবি, তারপরে ভুলে যাবে। বোঝা গেল? আচ্ছা, 5 মিনিট আছে, আরেকটা ছোট্ট জিনিস হার্ট সাউন্ড রিলেটেড তোদের বলে দিই, আমি মুছে দিচ্ছি পুরোটা। সেটা হচ্ছে আমরা কি বললাম, S1 এর দুটো কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে M1 আর T1 বলি, মানে বেসিক্যালি মাইট্রাল কম্পোনেন্ট আর ট্রাইকাসপিড কম্পোনেন্ট। ঠিক আছে, প্র্যাকটিক্যালি দুটোর মধ্যে আই থিঙ্ক 20 to 30 মিলিসেকেন্ডের ডিফারেন্স হয়, হুইচ ইজ নট পারসিভেবল ইন আওয়ার নর্মাল ইয়ার্স। ঠিক আছে, মানে আমার এক স্যার বলতো তাহলে কুকুরের কান হতে হবে যদি M1 আর T1 এর পার্থক্য করতে হয়। কিন্তু S2 একটা দুটো যে কম্পোনেন্ট আছে A2 আর P2, এদের মধ্যে মোটামুটি ওই 40 to 45 মিলিসেকেন্ডস এর ডিফারেন্স আছে। বলা হয় যে আমরা ওটা নাকি শুনতে পেতে পারি, আমি জানি না তোরা পেতে পারিস নাও পেতে পারিস, আমি পাই না সেরকম ভাবে, কিন্তু বলা হয় যে A2 আর P2 আলাদা করে পাওয়া যেতে পারে। কিন্তু থিওরিটিক্যালি তোদের এখান থেকে প্রচুর কোশ্চেন জিজ্ঞেস করবে, নর্মালিও এবং বিভিন্ন রকম অ্যাবনর্মালিটিতে কিরকম পাওয়া যেতে পারে। প্রথম কথা যেটা তোদের মনে রাখতে হবে, কথাটা হচ্ছে আমরা বারবার বলি A2 P2 গ্যাপ, তার মানে কি A2টা আগে হচ্ছে, P2টা পরে হচ্ছে। ঠিক আছে, তাহলে এই জিনিসটার যে A2 আর P2 সেটা যে নর্মাল সাউন্ড আছে, নর্মাল গ্যাপ আছে, সেটা আমরা কি করে বলতে পারি, যে আমরা ক্লিনিক্যালি কখন বলবো যে দেয়ার ইজ নর্মাল A2 P2 গ্যাপ, কি করে বলতে পারি? তার আগে একটা জিনিস তোদের বুঝতে হবে, তোদের কটায় গেলে না গেলেই নয়, কত কত দূরে? হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা পরের দিনই বলবো, ডিটেলসেই বলবো। ঠিক আছে।